হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খুবই মজার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ললিপপ। আর এটা আপনারা সকাল বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর সামনে রমজান আসছে, ইফতারিতে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। চলুন শুরু করি। একটা চিকেন উইংস কেটে 2 পিস করে নিয়েছে। এবার এটাকে চিকেন সাইডে একটা চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হাড়টি পর্যন্ত মাংস ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়ার পর এভাবে উপরের দিকে তুলে হাত দিয়ে নিচের দিকে চাপ দিলেই হয়ে যাবে। এরপর এভাবে একটু হাত দিয়ে ফোল্ড। আর এই অংশে 2টা হাড় থাকে, চিকন হাড়টা ছাড়িয়ে নিব। কেচি দিয়ে আগে হাড়টা আলাদা করে নিব। এরপর আবার ঘুরিয়ে ঘুরিয়ে মাংস আলাদা করে এভাবে তুলে হাত দিয়ে চাপ দিয়ে নিচের দিকে দিয়ে দিব। আর এই চিকন অংশটা এভাবে একটু ঘোরালেই আলাদা হয়ে যাবে। চাকু দিয়েও করে নিতে পারেন, আবার হাত দিয়েও এভাবে ছাড়িয়ে নিতে পারেন। আর বাকিগুলো আমি এভাবেই করে নিয়েছি। এবার এগুলোকে ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ব্ল্যাক পেপার, আর দিব স্বাদ মতো লবণ। আর দিচ্ছে 2 চা চামচ সয়া সস। এখানে আছে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লেবুর রস। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য সাইডে রেখে দেব। আর হাতে সময় থাকলে আপনারা বেশি সময় রাখতে পারেন। ফিরে এলাম 20 মিনিট পর। এবার দিয়ে দিচ্ছে 2 টেবিল চামচ কর্নস্টার্চ। আপনারা কর্নস্টার্চের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর একটি ডিম। এগুলো দিয়ে মাখিয়ে নেব। আর রেস্টুরেন্টের মতো কালার আনার জন্য দিচ্ছি একটু ফুড কালার, রেড ফুড কালার দিয়ে মিশিয়ে নেব। এবার এটাকে তেলে ভেজে নেব। চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছে। তেল গরম হয়েছে কিনা আমি চেক করে নিচ্ছি একটু ব্যাটার দিয়ে। উপরে ভেসে উঠেছে, তার মানে তেল একদম পারফেক্ট আছে। এবার চুলার হিট লোয়ে করে ললিগুলো দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। এইভাবে 4 সাইড উল্টিয়ে ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে 4 পাশ ভালোভাবে ভেজে নিয়েছে। ললিপপ অনেক ক্রিস্পি ভাজা হয়েছে। এবার এটাকে তুলে নিচ্ছি কিচেন টিস্যুর উপর, এতে করে এক্সট্রা তেল চলে যাবে। এবার সস বানিয়ে নিব। ললিপপ ভাজার তেলই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি আর 1 চা চামচ রসুন কুচি।
এটাকে তেলের সঙ্গে কিছু সময় ভেজে নেব। রসুন ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ হট চিলি সস দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কোয়ার্টার টিস্পুনের মতো মরিচের গুঁড়া, আর সাথে আছে কালার, ফুড কালার সামান্য, আপনারা ফুড কালার বাদেও করতে পারেন। আর দিচ্ছি লেবুর রস 1 চা চামচ পরিমাণ। লো আছে এগুলোকে 1-2 মিনিট ভেজে নেব। 2 মিনিটের মতো ভেজে নিয়েছে। এবার দিচ্ছে 3 টেবিল চামচের মতো পানি দিয়ে চুলার হিট মিডিয়াম করে এটাকে বয়েল করে নেব। সস রেডি হয়ে গিয়েছে আর এটার ঘনত্ব ঠিক আছে। এবার আমি ললিগুলো দিয়ে দিব সসে। হাই হিটে এবার আমি ললিগুলো সসের সঙ্গে ভালোভাবে কোট করে নেব। রেডি রেস্টুরেন্ট স্টাইলে মজাদার চিকেন ললিপপ। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চাইলে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।